শীতের সন্ধ্যায় আমার মতো কারা কারা গরম গরম স্যুপ খেতে ভালোবাসো গো? তো আজকে বানাবো ম্যাগি স্যুপ। এর একটা কারণ আছে, তোমরা একটু পরেই বুঝতে পারবে। প্রথমে নর্মাল ম্যাগি নিয়ে নিলাম, জল গরম করে তার মধ্যে মশলা দিয়ে ম্যাগিটা রেডি করে নিলাম। এরপর এলো আসল টুইস্ট। অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম স্যুপ বাউল। এটা কিন্তু ট্রাভেল ফ্রেন্ডলি অ্যান্ড লিক প্রুফ। এর সঙ্গে এরা দুটো একটা ফর্ক আর একটা স্পুনও প্রোভাইড করে। এবার আমি আমার গরম গরম ম্যাগি এনজয় করব। তোমরাও চাইলে অ্যামাজন থেকে অর্ডার করে দিতে পারো। এর প্রাইস হলো 170।